শনিবারের পর সামান্য হলেও সোমবার কিছুটা উন্নতি আসামের বন্যা পরিস্থিতির। গত শনিবার বছরের প্রথম বন্যায় আসামের 7 জেলার প্রায় 57,000 মানুষ বানভাসে। 22 জেলার প্রায় 10,321 হেক্টর চাষ জমি জলের তলায়। এখনো পর্যন্ত ভেসে গেছে প্রায় 1,500 গবাদি পশু, 200-র বেশি বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে। ডিমা হাসাও জেলার হাফলঙে জমি ধসে শনিবার এক শিশুসহ 3 মহিলার মৃত্যু হয়েছে। আসামের ডিজাস্টার ম্যানেজমেন্ট জানিয়েছে ডিমা হাসাও ছাড়াও কাছাড়, ধেমাজি, হোজাই, পশ্চিম কার্বি আংলং, নওগাঁও, কামরূপ জেলার প্রায় 90টির বেশি গ্রাম জলের তলায়। ভেসে গেছে কাঠের সেতু, পাকা ব্রিজ, পার ভেঙে জমিতে মিশে গেছে সেচের খালগুলো। লামডিং বদরপুর হিল স্টেশনের জায়গায় জায়গায় জল জমে রয়েছে, ফলে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তাদের অনেক ট্রেনের রুট বদল করেছে। বন্যায় আটকে পড়েছে 2টি ট্রেন, যাতে গড়ে প্রায় 1400 যাত্রী রয়েছেন। তাদের উদ্ধারের লাইন সারানোর কাজ চালাচ্ছে রেল। বন্যা পরিস্থিতি উন্নতিতে আসামের সেনা নামানো হয়েছে। বানভাসীদের উদ্ধারে নেমেছে আধা সামরিক বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। উদ্ধার কার্যে তৎপর দমকল, বিদ্যুৎ সহ আপৎকালীন দফতরগুলো। মাধ্যম ব্যুরো রিপোর্ট।